হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা নাকি আপনার ভালো মানের ব্র্যান্ডের জিনিস খুঁজতেছেন, যেরকম ভালো মানের ব্র্যান্ডের তাদের জন্য এই শর্ট ভিডিওটা। যেরকম প্যানাসোনিক ব্র্যান্ডের আপনার ব্লেন্ডার এখানে আছে। এটা হচ্ছে আপনার 1000 ওয়াট। এটা আপনারা যারা নিতে চাচ্ছেন, এটা 100% হচ্ছে আপনার কপার কয়েল। যারা এটা নেবেন তাদের জন্য দাম পড়বে অনলি মাত্র 10,500 টাকা। এখানে আরেকটা হবে হচ্ছে আপনার 1500 ওয়াটের। এটা হচ্ছে আপনার চার্জারের। এটাও 100% কপার মোটর। এটা যারা নেবেন তাদের জন্য দাম পড়বে অনলি মাত্র আপনার 11,000 টাকা। এখানে আপনি প্যানাসোনিকের আরেকটা পাবেন। এটা হচ্ছে আপনার 1000 ওয়াটের। এটা 9-in-1 5টা জারের। এটা যারা নেবেন তাদের জন্য পড়বে অনলি 12,500 টাকা। এখানে আরেকটা আছে চার্জারের। এটাও 1000 ওয়াট। এটাও 100% কপার। এটা যারা নেবেন তাদের জন্য পড়বে হচ্ছে অনলি 10,500 টাকা। তো যারা নাকি ভালো মানের ব্র্যান্ডের আপনার ভালো মানের মাইক্রো ওভেন খুঁজতেছেন তাদের জন্য আজকের এই শর্ট ভিডিওটা।